স্বাধীনতার বিরুদ্ধে অশুভ শক্তি আসলে সবসময় সোচ্চার। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জবপায়ের রঙের ট্যাঙ্ক এলো দাহবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকেলস রাইফেল আর মেশিন গান খই ফুটল যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হল গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পালায় প্রভুর বাস্তবিতার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটা আত্মনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুধ শিশু হাওয়া দিল পিতা মাতার উপর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ড দাহন। উদাস গায়ে বসে আছে তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিরিক বাতাসে রয়েছে চুল। স্বাধীনতা তোমার জন্য উল্লা মহিলাকে বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরে। স্বাধীনতা তোমার জন্য ফান্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমাকে পাওয়ার জন্যে সগির আলী শাহাবত করে সেই জোয়ান কৃষক কৃষ্ণ দাস জেলে পড়া সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি কাজী কাজি বলে যে নৌকা চালার উত্তাপ ঝড়ে রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর সেই তেজি তরুণ যার পথভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নিত্য নতুন নিশান উড়িয়ে দামা বাবা যে দিকবিধি এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।